আমি জানি অবন্তী, তুমি এসে দাঁড়িয়েছ অশ্বত্থ গাছটির নিচে। এত ঘন অন্ধকারেও আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি কাঁদছ। হাওয়ায় তোমার চুল উড়ছে, আর চোখে মুখে ফোঁটা ফোঁটা জলের বিন্দু ছিটকে এসে পড়ছে স্রোতের দাপটে। মাঝখানে সাঁকোটা দুলছে। তুমি আসতে চাও আমার কাছে, কিন্তু ভয় পাচ্ছ। আমি চাইলেই সাঁকো বেয়ে তোমার কাছে গিয়ে হাত ধরে সাঁকো পার করাতে পারি তোমায়, কিন্তু আমি করছি না। কারণ আমি চাই তুমি তোমার দুর্বলতাগুলো কাটিয়ে ওঠো। এক কণা পিছুটানো যদি তোমার এখনো থাকে, তুমি ফিরে যাও অবন্তী। তুমি হয়তো ভাবছো দেরি হলে যদি আমি চলে যাই। না অবন্তী, না। আমি এখানে সমস্ত রাত, সমস্ত দিন, শতাব্দীর পর শতাব্দী তোমার জন্য ঠিক এভাবেই অপেক্ষা করব। তবে আমি নিশ্চিত তুমি কখনো আসবে না। কারণ ওই সাঁকো তুমি ভয় পাও। তুমি বুঝতে পারছো না তোমার সারা পায়ের পাতা একটু একটু করে ঘিরে ধরছে উঁই পোকা। ধীরে ধীরে তোমার অণু পরমাণু যা কিছু সব আত্মসাৎ করবে ওরা। অশ্বত্থের তলায় সমাধি হবে তোমার। তুমি তো জানতেই না, ওই যে অশ্বত্থ, বারবার ছুটে গেছো যার কাছে, আঁকড়ে ধরতে চেয়েছ, যার দৃঢ়তা ছিল তোমার অহংকার। অনেক অনেক যুগ আগে থেকেই সে হারিয়েছে তার ঐশ্বর্য, তার দৈন্যতা তুমি চেনোনি। শুধু এই সাঁকো তোমায় ভয় দেখিয়েছে আজীবন, যার শেষ এসে মেশে আমার পায়ে। তবু অসত্যের ঝরা পাতায় ঢেকে থাকা তোমায় আমি আজ বড্ড ভালোবাসি অবন্তী, আজ বড্ড ভালোবাসি।